আজ আপনারা দেখবেন বিভিন্ন ধরনের হেলমেট, বাইক হেলমেটের ব্লকটা। এই ব্লকের ভিতরে আমরা প্রাইস সহ বলে দিব এবং কোয়ালিটিও বলে দিব, আপনারা দেখে বুঝতে পারবেন। ফুল ভিডিওটি দেখুন ইন্টার পরে। থ্যাংক ইউ সো মাচ। এই এটার প্রাইসটা কত? এটা প্রাইস 2400 টাকা। এটা প্রাইস 2400 টাকা, হেলমেটের প্রাইস 2400 টাকা। আর এটা এটার দাম পড়বে আপনার 2500 টাকা। এটার দাম 2500 টাকা। এগুলো ফিক্সড প্রাইস। এটা বাচ্চা আছে, বাচ্চাদের জন্য একটা 800 টাকা, শুধুমাত্র 800 টাকা। আর এগুলি চাই না মাল, আলোচনার সাপেক্ষে করতে পারবেন। এগুলি চায় না, আপনারা ওই হিসাবে এগুলা আপনারা যদি দোকানে কিনতে আসেন তাহলে 1000 টাকা করে পড়বে। তারপর আলোচনা সাপেক্ষে আপনারা আরো দামাদামি করে এখান থেকে কিনতে পারেন। গাইস, দেখতে পাচ্ছেন আপনারা এই দোকানে বিভিন্ন ধরনের হেলমেট রয়েছে, বিভিন্ন গেমিং হেলমেটও এখানে রয়েছে। আমরা সবটি এখন রিভিউ হিসাবে একটা করে দেখিয়ে দিব, প্রাইস আপনাদেরকে বলে দিব কোনটার প্রাইস কত। আসেন আমরা স্টার্ট করি ব্লগটা। এই যে এই সিরিয়ালের গুলো তো সেম, হ্যাঁ? এই তিনটার প্রাইস কত আর কি একটার প্রাইস বলেন আপনারা তাহলে। হ্যাঁ, এটার প্রাইস 800 টাকা, এটা 700 টাকা, আর উপরের টাকা 800 টাকা। হ্যাঁ, এই ব্ল্যাকটা এখানে দেখেন, এটা যদি নাও একদম পড়বে 900 টাকা। এটা একদম ফিক্সড প্রাইস 900 টাকা পড়বে। যেটা ফিক্সড প্রাইস বলে দেওয়া হবে সেটার প্রাইস কমানো হবে না। এটা 850 টাকা। আপনি হ্যাঁ, এটার দাম একদম 2300 টাকা। হ্যাঁ, এটা একদম 1400 টাকা। এটা একদম 1400 টাকা। এটা 1800 টাকা। এটা 1800 টাকা। এটা 2300 টাকা। এটা 2300 টাকা। আচ্ছা, ঠিক আছে। রেটটা 2000 টাকা ফিক্সড প্রাইস। এগুলো কি ফিক্সড প্রাইস বলতেছেন আপনি? এটা 1800 টাকা ফিক্সড প্রাইস। এটাও 2300 টাকা। এটাও 2300, এটাও 2300, এটাও 2300। লাস্টের তিনটা আপনারা এক সিরিয়াল দেখতে পাচ্ছেন, তিনটাই 2300 টাকা করে। আচ্ছা, ঠিক আছে। এখান থেকে দুই একটা প্রাইস বলুন, এখানে নিচের থেকে এসে। এটা 1800 টাকা। এটা 1800 টাকা। এটা 2000 টাকা। এটা 2000 টাকা। এটা এটা 1800 টাকা। এটা 1800 টাকা। এটা গোল্ডেন 1250 টাকা। এটা 1250 টাকা। এটা 2300 টাকা। এটা 2300 টাকা। আর এটা পড়বে আপনার একদম 1450 টাকা। 1450 টাকা, এটা ফিক্সড প্রাইস। আর ব্লু কালার এটা ব্লুটা পড়বে আপনার 1800 টাকা। 1800 টাকা ব্লুটার প্রাইস। গাইস, এই দোকানের অ্যাড্রেসটা এটা পুরান ঢাকা বংশাল রোডে পড়ছে। আমরা এখানে কার্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এখানে নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া আছে। আমরা তারপরে ডিসক্রিপশনে ফুল অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে দিব, সেখান থেকে ইচ্ছাগুলো আপনারা দেখে নিতে পারেন। আমরা আরেকবার দেখিয়ে দিই দোকানে আরো কত পদের হেলমেট আছে। আরো অনেক পদের হেলমেট আছে, আপনারা চাইলে নিজের মন মতো এখানে হেলমেট খুঁজে নিতে পারেন। এই দোকানে একটা লকের